হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি রাহুল চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও কিসের উপর নিশ্চয়ই জেনে গেছো ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে। চলো দেরি না করে শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবার প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে আপনি যেটি রিংটোন করতে চান বা MP3 ডাউনলোড করতে চান সেটিকে সার্চ করে নেবেন। সার্চ করার পরে সেটিকে প্লে করবেন। প্লে করার পরে শেয়ার অপশানটিকে দেখতে পাবেন। শেয়ার অপশানটিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে কপি লিঙ্ক করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করবেন ইউটিউব টু MP3, এটাকে সার্চ করে দেবেন। সার্চ করার পরে পেজটি খোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেজটি যখনই খুলে যাবে অনেকগুলো ওয়েবসাইট আপনি দেখতে পাবেন। প্রথমেই যে ওয়েবসাইটটি আছে ভালো করে দেখে নিন। প্রথমেই যে ওয়েবসাইটটি আছে সেটা থেকে ক্লিক করবেন। পেজটি খোলা পর্যন্ত অপেক্ষা করবেন। পেজটি যখনই খুলে যাবে আপনি যেটা কপি করেছিলেন এখানে এনে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে কনভার্ট করে দেবেন। কনভার্ট করার পরে কোনো পপ আপ শো হলে সেটিকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে ডাউনলোড অপশনটি পেয়ে যাবেন। আপনার MP3 ফাইলটা ডাউনলোডের জন্য রেডি। ফাইলটি ডাউনলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটির নাম হলো Mp3 কাটার। আমি ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটি দিয়ে দেবো। এবারে এখানে এসে গানটিকে সার্চ করে নিতে হবে। তো চলো সার্চ করে নেওয়া যাক। সার্চ করে নেওয়ার পরে গানটিকে ক্লিক করতে হবে, যে গানটি আপনি ডাউনলোড করেছিলেন। ক্লিক করার পরে আপনার যেখান থেকে যতটা প্রয়োজন, আপনি এখান থেকে সব কিছু করতে পারবেন। যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। দুদিকে দুটো দাগ দেখে আপনি নিয়ে নিতে পারবেন। এখান থেকে এতটি আমার প্রয়োজন হয়ে যাওয়ার পরে যতটি প্রয়োজন নিয়ে নিলে, এত ছোট বড় এখানে কোনো ম্যাটার করে না। আপনার যতটি প্রয়োজন আপনি ততটি নিয়ে নিন। নিয়ে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন উপরে রাইট সাইডে একটি বক্স দেওয়া আছে সেভ। ওখানে গিয়ে আপনাকে সেভ করতে হবে। সেভ করলে আপনি এটি সোজা ফাইলে চলে আসবে। আপনি এটা রিংটোন হিসাবে ব্যবহার করতে পারবেন।